এটা তো রাস্তার ধারে, এখানে এইসব জিনিসপত্র রাখা আছে, বালি টালি আছে। আর এই যেখানে আমাদের গেস্ট আছে, চোখ জ্বলছে এই যে। আহ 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 আর এই তুলসী দেবী ইত্যাদি আছে, সবটাই আছে। এই যে তুলসীর বন্টন আছে সব এখানে। আর যে টগর ফুলের গাছটা সব আছে। এই যে আমাদের গেস্ট উঠে পড়েছে এখানে। এই যে বেশ ভালো কালারিং লাইট টাইট হেভি লাগছে, তাই না বন্ধুরা? রাত্রিবেলা 11:30 12টা বাজছে, 11:30 বাজছে প্রায় রাত্রির।